bonjour à tous নমস্কার বন্ধুরা লাভি ন্যাচারালে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে একটা ক্রাঞ্চি চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করছি, তো দেখতে থাকো কি কি লাগছে। চিকেন নিয়েছি, আর এখানে রয়েছে রসুন, গোলমরিচ, অনিয়ন ফ্লেক্স আর রোজমেরি রয়েছে। এখানে সাদা তেল লাগবে আমাদের ভাজার জন্য, আর নুন রয়েছে এখানে, সল্ট, কর্নফ্লেক্স আর কর্নফ্লাওয়ার। তোমরা কিন্তু ময়দাও নিতে পারো। আর এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। সবার ফার্স্টে আমাদের চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টা মতন। তো আমি এবার এই অনিয়ন ফ্লেক্সটা দিচ্ছি, আর রোজমেরিটাও দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন হার্বস ইউজ করতে পারো। এবার নুনটা দিলাম, গোলমরিচটাও দিয়ে দিচ্ছি। এবার রসুনের পেস্ট দিচ্ছি। তোমরা কিন্তু ব্রেড ক্রামেও করতে পারো এই জিনিসটা, কিন্তু আমি দেখেছি কর্নফ্লেক্সে করলে কিন্তু খুব ক্রাঞ্চি হয়। তোমরা প্রথমেই শুনেছো আওয়াজটা, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। তো এবার ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো সব আমরা রেডি করে নিয়েছি। তো এবার এই পুরো চিকেনটাকে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে এগুলোর সাথে কোট করে নেব। দেখেই নিচ্ছ কিন্তু প্রসেসটা আমি কিভাবে করছি। সবসময় আমাদের ব্রেড ক্রাম্ব থাকে না, আর কর্নফ্লেক্সটা মোটামুটি আমরা বাচ্চাদের জন্য রেখেই থাকি ঘরে, তো সেই জন্যেই আমি ট্রাই করলাম। তো তেলটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, আর এটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু হিটটাকে আমাদের কমিয়ে দিতে হবে। তো আমার চিকেনগুলোকে ভাজতে কিন্তু আমি দুবারে ভেজেছি, আমার 10 মিনিট মতন কিন্তু লেগেছে প্রতিবারে। দেখো, আর একটু ভাজবো আমি। তো আমার এটা হয়ে গেছে, তো আমি এবার এটাকে সার্ভ করে দেবো। তো তোমরা এটা ট্রাই করো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা বন্ধুরা, অনেক ভালো থেকো তোমরা।